হুম, ধরেন প্রথম হেডলাইন ধরেন knowing about adjective বিশ্লেষণ সম্বন্ধে জানা বিশ্লেষণ সম্বন্ধে জানা the boy is honest আবার এখন বালকটি হয় সৎ that is a black crow ওটি হয় একটি কালো কাক ওটি হয় একটি কালো কাক ভালো করে the man is young আবার এখন the man is young আবার এখন লোকটি হয় যুবক লোকটি হয় যুবক the crow is an ugly bird আবার এখন the crow is an ugly bird কাক কাক একটি কুৎসিত পাখি কাক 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 একটি কুৎসিত পাখি আবার এখন আবার এখন this is a white cow আবার এখন আবার এখন এ হয় একটি সাদা গাভী আবার এখন আবার এখন সাধারণ এ হয় একটি সাদা গাভী the elephant is a big animal the elephant is a big animal হাতি হয় একটি বড় প্রাণী হাতি হয় একটি বড় প্রাণী it is a small bird আবার এখন আবার এখন এটি হয় একটি ছোট পাখি এটি হয় একটি ছোট পাখি আবার এখন হাবিব is a brave boy হাবিব is a brave boy হাবিব হয় একজন সাহসী বালক হাবিব হয় একজন সাহসী বালক the old man is wise আবার কোন আবার কোন আরেকবার বৃদ্ধ লোকটি হয় জ্ঞানী বৃদ্ধ লোকটি হয় জ্ঞানী আবার এখন the sky is blue আবার এখন আবার এখন the sky is blue আকাশ হয় নীল আকাশ হয় নীল the mosque is nice the mosque is nice আবার এখন মসজিদটি হয় চমৎকার মসজিদটি হয় চমৎকার the park is beautiful আবার এখন ওই পার্কটি হয় সুন্দর ওই পার্কটি হয় সুন্দর the park is beautiful ওই পার্কটি হয় সুন্দর